Hello, what's up guys? It's vlogger Reduan and I'm back again. So guys, আজকে আমি আপনাদের জন্য কক্সবাজারের ব্লগের পার্ট 2টি নিয়ে চলে এসেছি। আর এই ব্লগে আমরা হিমছড়ি পাহাড়ের ঘুরতে চলেছি এবং হিমছড়ি পাহাড়ের সাথে যে ঝর্ণাটি রয়েছে ওই ঝর্ণাটিতেও যেতে চলেছি। তো দেখি আজকে আমাদের ব্লগটা কেমন হয়। অ্যান্ড গাইস আরও একটি কথা আপনাদেরকে বলে দিই, সেটা হলো গাইস আমি এবার থেকে ব্লগ একটু কম করে ছাড়বো, যেহেতু গাইস এখন করোনার টাইম এবং করোনার পরিস্থিতি খুব খারাপ হয়ে চলেছে দিনে দিনে। সো গাইস এত বেশি ঘোরা উচিত না, এই জন্য গাইস আমি অল্প করে ছাড়বো। তো অবশ্যই আজকের ভিডিওটাতে এনজয় করবেন। তো দেখা যাক আজকের ব্লগটা কেমন হয়। তো উইদাউট ওয়েস্টিং আওয়ার টাইম, লেটস গো। Lions roaring in the morning sun, searching for a longer day. People feeling like the light has just come. We must never stop the way. Birds chirping and I hear my name, grasping into a life. Life is happy but it's so insane. We must merely make a start. তো গাইস এখন আমরা চলে এসেছি আমাদের সেই স্পটটিতে। তো এখন আমরা এখানে আপনাদেরকে দেখাতে চলেছি, যারা মূলত কক্সবাজার আসেননি তারাও দেখে অবশ্যই এনজয় করার কথা তারা। তো গাইস এখন এখান দিয়ে আমরা পাহাড়ের উপরে উঠবো। অ্যান্ড গাইস দেখি আমাদের কেমন হয় আজকে এই ব্লগটা। এবং গাইস আরও একটি কথা বলে দিই, পাহাড়টি আপনার প্রায় কত 800 থেকে 1000 ফিটের মতো উঁচু। তো গাইস উঠতে একটু কষ্ট আপনাদের সবারই হবে। আমি এর আগেও আরও একবার এসেছিলাম, তো গাইস আমার একটু কষ্ট হয়েছিল। তো গাইস দেখা যাক আমাদের আজকের ব্লগটি কেমন হয়। এবং গাইস এরপরেই পাহাড়টি আমি আপনাদেরকে দেখাবো, এবং দেখুন অল্প একটু উঠাতে নিচটা কেমন দেখাচ্ছে। গাইস এখন আমরা চলে এসেছি হিমছড়ি পাহাড়ের এখানে। অ্যান্ড এখন আমরা পাহাড়ের উপরে উঠবো। পাহাড়টা প্রায় 1000 ফিট উপরে। সো এখন আমরা উঠবো পাহাড়ের উপর ধীরে ধীরে। সো গাইস এটা হলো সিঁড়িটি। সো মাছ একটু উপর আছে, বাট নো প্রবলেম। সো লেটস গো গাইস। মূলত এই হিমছড়ি যে পাহাড়টা আছে, আপনারা যারা এই পাহাড়ে আসবেন অ্যাকচুয়ালি আপনাদের উঠতে কষ্টটা বেশি হবে, কারণ এটা সিঁড়িগুলো একেবারে উঁচা খাড়া স্টাইলের। অ্যান্ড উঠতে অনেক কষ্ট হবে। আমি অল্প একটু উঠে এমনি হাঁপিয়ে গেছি, বাট নো প্রবলেম। প্লাস অনেকটা উপরে, প্লাস সিঁড়িগুলাই এমনভাবে করা আছে মানে ধাপ এক একটা গাছ একটু বেশি বড়। তো লেটস সি। Lions roaring in the morning sun, searching for a longer day. People feeling like the light has just come. We must never stop the way. Birds chirping and I hear my name, grasping into a life. Life is happy but it's so insane. We must merely make a start. Savannah, I'm coming home. Savannah,
Savannah. Lion's gonna come. The birds have just begun. We will always take a stand for the people, for the land. Let's go back to when we were young. For the animals we stand. Let's go back to when trees were swung. Kids across the land. Savannah, I'm coming home. Savannah, we'll never be alone. Savannah, the beauty of the world. Savannah, let's all take a ride. Savannah, I'm coming home. Savannah, we'll never be alone. Savannah, the beauty of the world. Savannah, let's all take a ride. গাইস আমরা প্রায় 1000 ফিটের মতো উপরে আসার পর আমরা আমাদের হিমছড়ি পাহাড়ের চূড়ার উপরে উঠে গেছি এবং এখানে একটি ছোট ঘরের মতো আছে। সো এখানকার ছাদে উঠে যাই। সো আমরা এই ছাদটিতে উঠে আশেপাশের যেসব আমাদের ভিউগুলো আছে ওগুলো আমি আপনাদেরকে দেখাতে চলেছি। সো গাইস এখন আমি উঠতে চলেছি। গাইস সিঁড়িটা একটু ভাঙা অবস্থা, বাট নো প্রবলেম। ওয়াও গাইস, ওয়াও, এখান থেকে দেখুন আমাদের যে কক্সবাজারের সমুদ্র সৈকত আছে এটা আরো বেশি ক্লিয়ার এবং সুন্দর দেখা যায় এখান থেকে। সো আমি একটু জুম করে দেখাই। গাইস পুরো সমুদ্রটি ক্লিন দেখা যাচ্ছে এবং দূরে একটি নৌকা, মেবি, হ্যাঁ নৌকা। সো গাইস দৃশ্যটি খুবই চমৎকার এবং অসাধারণ। ওয়াও গাইস, এই দৃশ্যটি আপনারা একবার দেখুন, আমি জুম করলাম। গাইস এক সাইডে আমাদের কক্সবাজার সমুদ্র সৈকত, মিডিলে সি বিচ, অ্যান্ড গাইস আরেক সাইডে পাহাড়। এবং গাইস এই দৃশ্যটি গাইস আপনারা একবার দেখার পর আমার তো মনে হয় না যে আপনাদের ওখান থেকে আসার ইচ্ছা করবে। গাইস দেখুন শুধু কি সুন্দর দৃশ্য। এবং গাইস এই দৃশ্যটিও দেখুন, এটাও গাইস মানে বলার মতো না, আপনার এটাও সেম। এবং এই দৃশ্যটি আরো একটি অ্যাডভান্টেজ হলো গাইস, এখানে আপনার সমুদ্র সৈকতের যে ঢেউগুলো আছে ওগুলা খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছে। সো গাইস এটা খুবই এক্সাইটেড। সো গাইস এখন আমরা পাহাড় থেকে নেমেছি অ্যান্ড এখন আমরা যাচ্ছি হিমছড়ির পাহাড়ের এখানে যে ঝর্ণাটি রয়েছে এই ঝর্ণাটি দেখতে। সো গাইস ঝর্ণাটিও খুব সুন্দর, আই হোপ আপনাদের সবারও ভালো লাগবে। তো আশেপাশে দেখুন এমনি খাওয়ার জন্য মোটামুটি ভালো স্টল আছে। বিশেষ করে আপনারা উপর থেকে নামার পর কিংবা উঠার সময় যে হাঁপিয়ে যাবেন তার জন্য আপনারা এখানে ডাবের স্টল আছে, যে থেকে আপনারা ডাবের পানি খেয়ে অনেকটা এনার্জেটিক হতে পারবেন। ওয়াও গাইস, ওয়াও, এই জায়গাটি গাইস খুব সুন্দর লাগছে। সো গাইস এটাই হলো আমাদের মূলত সেই ঝর্ণাটি। সো এটাও গাইস বলার মতো না, খুবই সুন্দর। পানিগুলা দেখুন পড়ছে খুব ক্লিয়ার। সো গাইস এটাই আমাদের কক্সবাজারের ব্লগের লাস্ট পার্ট এবং এটাই হইলো লাস্ট পার্টের লাস্ট স্পট। সো গাইস এইসব টুরিস্ট প্লেসেস গুলা খুবই অ্যাট্রাকটিভ। Lions roaring in the morning sun, searching for a longer day.
come. We must never stop the way. Yeah. Birds chirping and I hear my name, grasping into a life. Life is happy but it's so insane. We must merely make a start. Savannah, I'm coming home. Savannah, we'll never be alone. Savannah, the beauty of the world. Savannah, let's all take a walk. Savannah. Lion's gonna come. এন্ড গাইস আপনারা যে ডলফিনের মুখটি দেখছেন এটাও মূলত আপনাদের একটি স্পট। সো এটার ভিতরে আপনারা ঢুকে দেন ভিতরে ছোটখাটো একটি পার্ক রয়েছে যা অনেক সুন্দর। সো গাইস আপনারা চাইলে এই পার্কটিতেও ভ্রমণ করতে পারেন। সো গাইস এই পাশে যে ছোট টিনের ঘরটা দেখছেন এটাই হলো মূলত টিকিট কাউন্টার। সো গাইস দেখুন। অ্যান্ড গাইস এইখানেই আমাদের ভিডিওটি শেষ। সো নেক্সটে আমরা আপনাদের জন্য আরও একটি সুন্দর ব্লগ আনতে চলেছি। সো গাইস আমি তো আবারও বলছি করোনার টাইম আমি অল্প অল্প করে ভিডিও ছাড়বো। সো আনটিল দেন stay with me, stay with my channel and see you in my next video. Goodbye.